আজকের ভিডিওটা হচ্ছে চিজিং চ্যালেঞ্জ। এর মানে কি হচ্ছে ফ্যাট করে সর্দিটা বের করে ফেলা। তো একটা রিকোয়েস্ট ভিডিও ছিল। চলো তাহলে তোমরা দেখতে থাকো চিজিং চ্যালেঞ্জিং ভিডিও, রিকোয়েস্ট ভিডিও, ফানি ভিডিও। তো চলো বাকি কথা বলতে থাকি, সাথে থেকেও কেউ স্কিপ করে চলে যেও না। আর যারা স্কিপ করছো তাদের জন্য ভিডিওটা নয়, তারা বেরিয়ে যেতে পারো। আর যদি মনে করো স্কিপ করবে না, তার ভিডিওটা ক্লোজ করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর সিজিং চ্যালেঞ্জিং ভিডিওটা তোমরা দেখো ক্লোজ করে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এই যে নাকের ডপার দিলাম নাকে। আজকে কতদিন ধরে ঠান্ডা লাগছে, 3-4 দিন ধরে ঠান্ডা লাগছে। তো তোমরা একটা ভিডিও রিকোয়েস্ট করেছিলে নাক থেকে সর্দি বের করতে হবে। তো সর্দি বের করে ভিডিও বানাতে বলেছিল, তো আমি নাক থেকে সর্দি বের করে ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা আমি অনেক জায়গায় বসে বসে বানিয়েছি, রাস্তায়, কলপাড়ে, ছাদে, ঘরে বসে, যেখানে যেখানে আমি সর্দি ফ্যাট করেছি সেখানে সেখানে আমি ভিডিও বানিয়েছি। তোমরা রিকোয়েস্ট করেছিলে একটা ভিডিও আপলোড করো, ঠিক আছে, ভিডিও বানিয়ে আপলোড করো। তো আমি সর্দি ফেলার একটা ভিডিও বানিয়েছি, আমি আপলোড করবো, তোমরা সবাই দেখে নিও। আর সাথে থাকবে, এটা রিকোয়েস্ট ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও, ঠিক আছে। তো অনেকদিন ধরে বলছো ভিডিওটা মানে বানানোর জন্য, তো আমি সময় পাইনি, এই জন্য বানাতে পারিনি। আর বানিয়ে রেখেছি কালকে কি কি করেছি সারাদিনে, কোথায় কোথায় সর্দি ফেলেছি ওটাই তুলেছি, যেখানে সেখানে সর্দি ফেলেছি আর কি, আমি নাক ফ্যাট করে সেখানে সেখানে ভিডিও বানিয়েছি। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো, ঠিক আছে। নাকে কি গরম, কি গরম। কি অবস্থা,
ভালো আছি, তুমি ভালো আছো? এখন করো এইসব? হ্যাঁ।